এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় পানকৌড়ি, যাকে ইংরেজিতে বলা হয় গ্রেট কর্মোরেন্ট। এরা লম্বায় 70 থেকে 90 সেন্টিমিটার হয়। এই পাখিটিকে অস্ট্রেলিয়া ও উত্তর আমেরিকায় খুব বেশি দেখা যায়। তবে বন্ধুরা, এদের দেখতে যতটা নরম স্বভাবের লাগছে, কিন্তু এদের খাওয়ার দৃশ্য দেখলে আপনি অবাক না হয়ে পারবেন না। কারণ এরা এদের শরীরের অর্ধেক সমতুল্য কোনো জিনিসকে নিমেষে মুখ দিয়ে খেয়ে নিতে পারে। কি বিশ্বাস হলো না তো? তাহলে দেখুন, এখানে একটি বড় মাছকে পানকৌড়িটি অনায়াসে তার মুখ দিয়ে গিলে খাচ্ছে এবং আস্তে আস্তে পুরো মাছটিকে পানকৌড়িটি গিলে নিল, যেটা অন্য কোনো পাখিদের পক্ষে একদমই অসম্ভব। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।